আমন্ত্রণ সবাইকে বিশেষ আলোচনা ইসলামী ব্যাংক উন্নয়নের বাংলাদেশ অনুষ্ঠানে। সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমাদের আলোচনার বিষয় ভূমিকম্পের ঝুঁকি ও বাংলাদেশের প্রস্তুতি। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সাবেক মহাপরিচালক, দুর্যোগ ও ঝুঁকি ব্যবস্থাপনা বিশেষজ্ঞ, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল প্রকৌশলী আলী আহমেদ খান এবং বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্সের সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ মেহেদী হাসান। অনলাইনে যুক্ত আছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও ভূমিকম্প বিশেষজ্ঞ সৈয়দ হুমায়ুন আক্তার। দর্শক, গত 2 ডিসেম্বর 5.6 মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠে সারা বাংলাদেশ। ভূমিকম্প বিশেষজ্ঞদের হিসেবে এটি ছিল গত 25 বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। এর চেয়ে বেশি শক্তিশালী ভূমিকম্পটি হয়েছিল 1998 সালের মে মাসে সিলেটে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য বলছে, চলতি বছরে এখন পর্যন্ত 5 মাত্রার উপরে মোট ভূমিকম্প হয়েছে 6টি। অথচ 1972 থেকে 2017 সাল পর্যন্ত দেশে মাঝারি মাত্রার ভূমিকম্পগুলো সংঘটিত হয়েছে 2 থেকে 4 বছর পর পর। কেউ কেউ বলছেন ভূগর্ভে সঞ্চিত শক্তি নির্গত হওয়ায় বড় ভূমিকম্পের ঝুঁকি কমছে। আবার এসব মাঝারি মাত্রার ভূমিকম্পকে কেউ কেউ দেখছেন বড় ভূমিকম্পের পূর্বাভাস হিসাবে। গত বছরের ফেব্রুয়ারিতে তুরস্ক সিরিয়ার সীমান্তবর্তী অঞ্চলে রিক্টার স্কেলে 7.8 মাত্রার ভূমিকম্পে ধসে পড়েছিল কয়েক হাজার ভবন, প্রাণ হারিয়েছে 40,000-এর বেশি মানুষ। বিশেষজ্ঞদের কেউ কেউ বলছেন ইন্ডিয়ান, ইউরেশিয়ান এবং বার্মিজ এই 3টি গতিশীল প্লেটের সংযোগ স্থলে থাকা বাংলাদেশেও তুরস্ক এবং সিরিয়ার মতো ভয়াবহ ভূমিকম্পের সংখ্যা রয়েছে। আর 7-এর বেশি মাত্রার ভূমিকম্প হলে ঢাকা নগরীতে দেখা দেবে ভয়াবহ মানবিক বিপর্যয়। 2009 সালে সমন্বিত দুর্যোগ ব্যবস্থাপনা কর্মসূচি ও জায়গার যৌথ জরিপের তথ্য বলছে, ঢাকায় 7 বা তার বেশি মাত্রার ভূমিকম্প হলে 72,000 ভবন ভেঙে পড়বে, তৈরি হবে 7 কোটি টন কংক্রিটের বর্জ্য। ঢাকা শহরের মতো ঘিঞ্জি, জনজট আর যানজটের নগরে সাধারণ সময়েই যেখানে উদ্ধার তৎপরতা চালানো দুষ্কর, সেখানে কংক্রিটের বর্জ্য ভেদ করে উদ্ধার কাজ কতখানি করা যাবে তা নিয়ে রয়েছে প্রশ্ন। এমন বাস্তবতার মাঝেই রাজধানী ঢাকায় গড়ে উঠছে অপরিকল্পিত ভবন, ভরাট করা হচ্ছে জলাধার, ফাঁকা জায়গায় গড়ে তোলা হচ্ছে বিভিন্ন স্থাপনা। এই যখন অবস্থা, তখন ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় কী ধরনের প্রস্তুতি নেওয়া দরকার কিংবা কী ধরনের প্রস্তুতি নেওয়ার সুযোগ আছে তা নিয়ে আমরা আলোচনা করব ইসলামী ব্যাংক উন্নয়নের বাংলাদেশ অনুষ্ঠানে। আলোচনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। জনাব সৈয়দ হুমায়ুন আক্তার। কেউ বলছেন মাঝারি আকারের ভূমিকম্পগুলো হওয়ায় বড় মাত্রার ঝুঁকি কমছে, আবার কেউ কেউ বলছেন মাঝারি মাত্রার ভূমিকম্পগুলো বড় দুর্যোগের পূর্বাভাস। আসলেই বাংলাদেশ বড় ভূমিকম্পের কতখানি ঝুঁকিতে আছে? হ্যাঁ, আপনার সুন্দর এবং আরটিভির দর্শকদের জন্য আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে বললেন যে হালকা মাঝারি ভূমিকম্প হলে ঝুঁকি কমে আসে। এটা সম্পূর্ণ ভুল ধারণা এবং যারা এটা বলছেন তারা আসলে বিভ্রান্ত করছেন জাতিকে, সরকারকে, যারা প্ল্যানার তাদেরকে। অথচ আপনাদের সংবাদে আপনারা প্রচার করে আসছেন বা আমরা দেখছি যে যত বড় বড় ভূমিকম্প এই যে জাপানে হচ্ছে, দক্ষিণ আমেরিকাতে হচ্ছে, উত্তর আমেরিকা, আলাস্কা এগুলাতে হচ্ছে, ওখানে কিন্তু প্রতিনিয়তই আপনার 3 থেকে 4, 5 এরকম 6 এরকম ভূমিকম্প প্রত্যেক দিন ওখানে হচ্ছে। কিন্তু ওখানে তো বড় ভূমিকম্প এটা তো কমছে না। তো তেমনি আমাদের এখানে আমাদের গবেষণায় যেটা আমরা দেখেছি যে গত 1000 বছরে সিলেট থেকে চট্টগ্রাম এই অঞ্চলে যেটা সাবডাকশন জোন, এখানে বড় ধরনের ভূমিকম্প হয় নাই, শক্তিটা এখানে জমা হয়ে রয়েছে এবং প্রতিনিয়ত শক্তি বৃদ্ধি পাচ্ছে। এবং এখানে যে শক্তি জমা হয়েছে সেটা আমরা পরিমাপ করেছি, 8.2 থেকে 9 মাত্রার ভূমিকম্প হওয়ার মতো শক্তি এখানে জমা হয়ে আছে। এখন দৈনিক যদি আমাদের দেশে এই অঞ্চলে হালকা থেকে মাঝারি যদি 3-4টা বা 5টা ভূমিকম্প হয়, তাহলে সমস্ত এবং একইভাবে যদি স্টেডি ওয়েতে যদি দৈনিক হয়, তাহলে এটা কয়েকশো বছর লাগবে পুরা শক্তি এটা নির্গত হতে। তাহলে এটা সম্পূর্ণ এটা একটা ভুল ধারণা। যারা এটা প্রচার করছেন বা বলছেন যে ছোটখাটো ভূমিকম্প বড় ভূমিকম্পের আশঙ্কা কমিয়ে দিচ্ছে, আসলে তা নয়। আসলে দেখতে হবে যে ভূমিকম্প তৈরি হওয়ার মতো উপাদান, যে ভূতাত্ত্বিক কাঠামো আমাদের দেশে কি রয়েছে, কেমন রয়েছে এবং কি পরিমাণ শক্তি সেখানে সঞ্চিত হয়ে রয়েছে, এই জিনিসটা যারা বলছেন তাদেরকে এটা বিবেচনায় আনতে হবে। তো প্যাসিফিক রিং অফ ফায়ারে যে ধরনের ভূতাত্ত্বিক কাঠামো, সাবডাকশন জোন, একটা প্লেট আর একটা প্লেটের নিচে তলিয়ে যাচ্ছে,
ক্রমাগত এবং সেখানে শক্তি সঞ্চিত হচ্ছে। আমাদের এখানেও 3টা প্লেটের সংযোগস্থলে বাংলাদেশ অবস্থিত। ইন্ডিয়া প্লেট পশ্চিমে, উত্তরে এশিয়া প্লেট এবং আমাদের পূবে হচ্ছে বার্মা প্লেট। এবং 2টা প্লেটের সংযোগস্থল অর্থাৎ ইন্ডিয়া প্লেট বার্মা প্লেটের সংযোগস্থল বাংলাদেশের অভ্যন্তর দিয়ে গেছে, এবং সেটা হচ্ছে আপনার সুনামগঞ্জ কিশোরগঞ্জ যে উত্তর দক্ষিণে প্রলম্বিত যে হাওর, এই হাওরটাই আবার মেঘনা নদীতে এসে পড়েছে এবং দক্ষিণে চলে গেছে বঙ্গোপসাগরে। এই বরাবর হচ্ছে 2টা প্লেটের সংযোগ, এবং এই বরাবরই হচ্ছে ইন্ডিয়া প্লেটটা পূবের যে পাহাড়ি অঞ্চল বার্মা প্লেট তার নিচে এটা তলিয়ে যাচ্ছে। এবং এইটা হচ্ছে 3,500 কিলোমিটার এই প্লেটের দৈর্ঘ্য, অরুণাচল প্রদেশ থেকে শুরু করে উত্তরে দক্ষিণে একেবারে আপনার ইন্দোনেশিয়া পর্যন্ত 3,500 কিলোমিটার। এবং এই প্লেটের বিভিন্ন অংশ এক এক সময় এক এক মাত্রার, এবং সেটা খুবই বড় ভূমিকম্প এখানে সৃষ্টি করেছে। আমরা 2004-এ ইন্দোনেশিয়াতে 9.1 মাত্রার ভূমিকম্পে যে সৃষ্ট যে সুনামি, সেখানে 3.5 লক্ষ প্রাণহানি হয়েছে। 1762 সালে টেকনাফ থেকে মিয়ানমারে এই একই প্লেট বাউন্ডারিতে আপনার সেখানে 8.5 মাত্রার ভূমিকম্প হয়েছে, এবং সেখানে অনেক দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ সেখানে 3 মিটার উপরে উঠে আসে, এবং তখন সেখানে আমাদের বঙ্গোপসাগরে সেখানে সুনামি সৃষ্টি হয় এবং আপনার ভূমির গঠনের পরিবর্তন হয় বড় বড় ভূমিকম্পে। কিন্তু এই যে কক্সবাজার থেকে সিলেট এই অঞ্চলে গত 1000 বছরে কোনো ভূমিকম্প হয় নাই, সেই শক্তিটা বের হয় নাই। এবং সেটার কারণ হচ্ছে যে কেন আমরা 1000 বছর, সেটা হচ্ছে এখানে ময়নামতিতে যে বৌদ্ধবিহারের যে আবাস ছিল সেটা তারা 800 থেকে 1000 বছর আগে চলে গেছে, এবং তাদের যাওয়ার পিছনে একটা প্রাকৃতিক দুর্যোগ, সম্ভবত ভূমিকম্প, বড় ভূমিকম্প কারণ ছিল। তো সেই থেকে আমরা বলছি যে আমাদের দেশে যে ভূমিকম্প ওর যে উৎস, সেটা হচ্ছে সিলেট থেকে চট্টগ্রাম যে পাহাড়ি অঞ্চল, এই একটা, আর একটা বড় উৎস হচ্ছে ডাউকি ফল্ট, বিশেষ করে ডাউকি ফল্টের পূর্ব প্রান্ত সুনামগঞ্জ থেকে আপনার করিমগঞ্জ পর্যন্ত। এটা হচ্ছে 2টা উৎস, এবং এই 2টা উৎসই হচ্ছে ম্যাচিউর, প্রচুর পরিমাণে শক্তি জমা হয়ে আছে, যে কোনো সময় আপনার ভূমিকম্প আঘাত আনতে পারে। এবং এই সাম্প্রতিক সময়ে যে আমরা হালকা থেকে মাঝারি ধরনের ভূমিকম্প দেখতে পাচ্ছি এবং ইদানিং এর ফ্রিকোয়েন্সি বেড়ে যাচ্ছে, সেটা হচ্ছে এই শক্তিটাতে একসময় বের হতেই হবে, এর কোনো বিকল্প না। সেই বের হওয়ার প্রবণতার এটা লক্ষণ। এখন এক্স্যাক্টলি কখন বড় আঘাত আনবে সেটা আমরা বলতে পারি না। আর ঢাকা হচ্ছে ভৌগোলিক অবস্থানে বাংলাদেশের কেন্দ্রবিন্দুতে, শুধু ভৌগোলিক অবস্থান না, প্রত্যেকটা অর্থনৈতিক বলেন, ব্যবসা বলেন, বাণিজ্য বলেন, সরকারি কর্মকাণ্ড, সবকিছুর কেন্দ্রবিন্দু হচ্ছে ঢাকা, এবং ঘনবসতি এখানে ঢাকা। সো ভূমিকম্পের ঝুঁকির দিক দিয়ে যেসব উপাদান আপনার ভূমিকম্পের ঝুঁকি বাড়ায়, তার সবগুলা উপাদান এখানে বিরাজ করছে। তার মধ্যে প্রথম হচ্ছে ঘনবসতি। এটা নিশ্চয় সবাই স্বীকার করবেন যে ঢাকা শহরে এলাকা ভেদে 25,000 থেকে 50,000 প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করছে, এবং এখানে দুর্বল অবকাঠামোর বিল্ডিং এর সংখ্যা অনেক প্রচুর। বিল্ডিং এর ডেন্সিটি সেখানে সাংঘাতিক বেশি, রাজউকের মতোই মোর দেন 90% বিল্ডিং সেখানে ভালনারেবল। তারপরে আমাদের এই নগরবাসীর মধ্যে যে ভূমিকম্প বিষয়ে যে সচেতনতা, যে ভূমিকম্প হলে কি করতে হবে, এই সচেতনতা নিয়ে আপনার কাছে আমি আবার আসবো। ধন্যবাদ আপনাকে জনাব শেখ মোহাম্মদ মেহেদী হাসান। মেহেদী হাসান, দেশে বড় মাত্রার ভূমিকম্প হলে ঢাকা শহরের মতো ঘিঞ্জি এই নগরীর আসলে পরিণতি কি দাঁড়াতে পারে? এখন ঢাকা শহরের যে বর্তমান চিত্র সেটা আমরা কম বেশি সবাই জানি। এখানে কিভাবে ঢাকা শহর আজকের অবস্থানে আসলো, এবং একটা স্টাডিতে দেখা গেছে শুধু বিল্ডিং নয়, পুরো ঢাকা শহরের 73% অবকাঠামো হচ্ছে অপরিকল্পিত। শুধু বিল্ডিং নয়, আমি রিপিট করছি, 73% আমাদের যে বিল্ট এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, যে অবকাঠামোগুলো হয়েছে, সেটা অপরিকল্পিত। এবং আমাদের ঢাকা শহরে অনেক অলিগলি রাস্তা আছে, 4 ফুট 5 ফুট 6 ফুট হেঁটে চলা রাস্তা আছে। এবং 2008 সালে যে মহানগর ইমারত নির্মাণ বিধিমালা হলো, এই বিধিমালায় ওই সরু রাস্তার পাশেও আপনার এফএআর দেওয়া হয়েছিল, যার কারণে হাই রাইজ বিল্ডিং করার পারমিশন বা বিধান ওখানে রাখা আছে। এবং এবার যে ডিটেইলে প্ল্যান করা হয়েছে রাজুক থেকে, যেটা প্রণয়ন করলো 2022 সালে, এটা গেজেট হলো, পরবর্তীতে আবার এটা সংশোধন করা হলো। অরিজিনাল যে ড্যাপটা তৈরি করা হয়েছিল, এখানে এই যাবৎ বাংলাদেশে যত পরিকল্পনা করা হয়েছে, সর্বপ্রথম এই পরিকল্পনায়
জনঘনত্বের বিষয়টা নিয়ে আসা হয়েছে, যে বিষয়টা আমাদের উপাচার্য মহোদয় বলছিলেন যে আসলে ঘনত্ব, বিল্ডিংয়ের ঘনত্ব, জনঘনত্ব সব কিছু একটার সাথে আরেকটা পরিপূরক, এবং এই জনঘনত্ব নিয়ন্ত্রণ করার জন্য বেশ কিছু নীতি প্রস্তাবনা এই ড্যাপের ভিতরে দেওয়া ছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটাকেও কিন্তু রিভাইজ করা হয়েছে, আমি বলবো রিভাইজ করতে বাধ্য করা হয়েছে। বিশেষ করে এখানে যারা ল্যান্ড নিয়ে ব্যবসা করে এবং অ্যাপার্টমেন্ট ব্যবসা করে, দুইটা এই ব্যবসায়ীদের দুটো আবাসন ব্যবসায়ীদের চাপে এগুলো ল্যান্ড ডেভেলপার অ্যাসোসিয়েশন, রিহাব, এই দুইটা প্রতিষ্ঠানের, এই দুইটা ব্যবসায়িক সংগঠনের প্রতিনিধি, তাদের কারণে মূলত রাজুক পূর্ত মন্ত্রণালয় এই রিভাইজ করতে বাধ্য হয়েছে, যেটা আমরা বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্সের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই। আসলে বছরের পর বছর স্টাডি করে যে পরিকল্পনা প্রণয়ন করা হলো, কয়েক সপ্তাহ বা কয়েক মাসের ব্যবধানে এটা যে রিভাইজ করা হলো, এটা আসলে অত্যন্ত গর্হিত উদাহরণ হয়েছে বলে আমরা মনে করি। জি, ধন্যবাদ আপনাকে। প্রকৌশলী আলী আহমেদ খান, বড় দুর্যোগ মোকাবেলার জন্য আমাদের নগর এবং নগরের প্রতিষ্ঠানগুলো কতটুকু রেডি কিংবা কতটুকু প্রস্তুত বলে আপনি মনে করেন? ধন্যবাদ। প্রথমে ভূমিকম্প যেমন এমন একটা দুর্যোগ যেটা কখনো আগাম সংকেত দেয় না, শুধুমাত্র প্রস্তুতিই কিন্তু আমাদের ঝুঁকি কমিয়ে আনতে পারে। আর সেই পরিপ্রেক্ষিতে বলব দুটো পদ্ধতি ফলো করতে হয়, একটা রিস্ক রিডাকশন, কি ঝুঁকি কমানো, রিস্ক ম্যানেজমেন্ট, আর একটা হলো এমার্জেন্সি রেসপন্স, জরুরি সারাটা কীভাবে করতে হবে। তবে আমরা দেখেছি যে বিশেষ করে যে জরুরি সারাটার মধ্যে ইনভেস্ট করতে হয় যেটা এখানে আছে, কিন্তু রিস্ক রিডাকশনের জন্য কিন্তু কম উদ্যোগী নেওয়া হচ্ছে, যেটা কারণ আপনি যেটা আমাদের প্রফেসর হুমায়ুন নাজাদ এবং আমাদের যে মেহেদি ভাই যেটা বললেন এখানে, বিশেষ করে যে আমাদের এই যে আনপ্ল্যান অপরিকল্পিত নগরায়ন হচ্ছে এবং রাস্তাঘাট নাই, এগুলো কিন্তু ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে আসলে। শুধু আমরা দেখছি যে রিস্ক রিডাকশন তো দূরের কথা হচ্ছে না, বরং এখানে কিন্তু দেখা ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে, কারণ এখানে আমাদের বিল্ডিংগুলো কিন্তু টোটালি কিন্তু রেগুলেশন ফলো করে করা হচ্ছে না, বা যেগুলো হচ্ছে স্ট্রাকচারালি কতটুকু সাউন্ড হচ্ছে সেটাও দেখতে হবে। কারণ এখানে কিন্তু আমাদের অনেক কিন্তু নন ইঞ্জিনিয়ারিং বিল্ডিং হচ্ছে, নন ইঞ্জিনিয়ারিং বিল্ডিং আমাদের বিল্ডিং যখনই কিন্তু এই বিল্ডিংগুলোকে যদি আমরা সঠিকভাবে ডিজাইন না করা হয় এবং স্ট্রাকচারালি যদি সঠিক সাউন্ড না হয়, তাহলে কিন্তু এইগুলো কিন্তু পরবর্তীতে একটা বড় কাল হয়ে যাবে। কারণ আমরা দেখেছি যে বিশেষ করে যে আমাদের যেটা সবসময় দেখেছি যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা বড় ডিজাস্টার আসলে। সুতরাং এমার্জেন্সি রেসপন্সটা যেটা আছে, যেখানেও কিন্তু আমাদের ফান্ডিং করা হচ্ছে যে কিভাবে এই সারাদিন বিভিন্ন সংস্থাগুলো কাজ করবে, একাধারে কিন্তু আমাদের বিল্ডিংগুলো সঠিক আছে কিনা এবং সঠিকভাবে পারা হচ্ছে কিনা সেটা কিন্তু রেগুলেটরি বডি কিন্তু আমি মনে হয় এখনও কিন্তু নড়েচড়ে বসে না আসলে। অনেক আমাদেরকে আর্লি মর্নিং দিয়েছে এখানে, বিশেষ করে একটা পরে একটা ঘটনা, আমরা আর্থকুয়েকের শেকিং পাচ্ছি, আমরা বিভিন্ন ইন্ডিয়ার তুরস্কে বিভিন্ন জায়গায় আর্থকুয়েক হয়ে সেখান থেকে কিন্তু লেসনও নিচ্ছি না আসলে। সেটা বড় দুর্ভাগ্যের বিষয় আসলে, কারণ আমরা দেখেছি যে একটা জিনিস হলো কি, একটা ঘটনা ঘটলে কিন্তু সেখান থেকে লেসন না নিতে হবে আমাদের। তুরস্কে কি ঘটনাগুলো ঘটেছে সেখানে কিন্তু আমাদের সংস্থাগুলো কতটুকু প্রস্তুতি আছে এখানে, সেভাবে কিন্তু আমাদের গড়ে তুলতে হবে। আমাদের সেট অফ ইঞ্জিনিয়াররা যারা আছে তাদেরকে প্রশিক্ষিত আছে কিনা, ইঞ্জিনিয়ার ডিজাইনগুলো করছে সার্টিফাইড ইঞ্জিনিয়ার আছে কিনা একটা একাধারে, তারপরে আমাদের রেগুলেটরি বডি যারা আছে নিয়ন্ত্রকের সংস্থা, আমরা বিভিন্ন শহরে যেগুলো আছে তারাও কিন্তু বিল্ডিংগুলো সঠিক হচ্ছে কিনা সেগুলো কিন্তু শুধু আর্কিটেকচার ডিজাইন দেখা হচ্ছে। ইদানিং কিন্তু একটা আরবান রেজিলিয়েন্স প্রজেক্টের মাধ্যমে এখানে একটা প্রকল্প নেওয়া হয়েছে, সেখানে কিন্তু বিশেষ করে যে এই ঝুঁকি সহনশীল বিল্ডিং বানানোর জন্য একটা উদ্যোগ নেওয়া হয়েছে। সেখানে কিন্তু অনেক পুরনো বিল্ডিং যেগুলো আছে সেগুলো কিন্তু একাধারে কিন্তু এই বিল্ডিংগুলো কিন্তু আমাদের জন্য একটা বড় একটা ঝামেলা বলবো আর কি, কারণ পুরনো বিল্ডিংগুলো অ্যাসেসমেন্ট করা হয়েছে কিনা, এগুলো কিন্তু কোড ফলো করা হয়েছে, সেগুলো কিন্তু এখন কেউ ভাঙছে না আসলে। তো কে ভাঙবে এ নিয়েও কিন্তু একটা টানাপোড়েন চলছে আসলে। সুতরাং আমরা যখন ঘটনা ঘটছে আমরা ব্লেম দিচ্ছি, আলটিমেটলি কিন্তু সঠিকভাবে যে কীভাবে একটা স্ট্র্যাটেজি নিয়ে কাজ করবো আমরা, ঝুঁকি কমানো যায় সেই ব্যাপারে কিন্তু ইনভেস্টমেন্ট হচ্ছে না বলবো। কারণ আমরা ঘটনা ঘটার পরে কিন্তু আমরা নড়েচড়ে বসছি, কিন্তু পরবর্তী কিছুদিন পরে ভুলে যাচ্ছে আসলে। সুতরাং একটা সঠিক পরিকল্পনা নিয়ে আগাতে হবে, যেখানে কিন্তু আমরা দুর্যোগ ঝুঁকি কমানোর সাথে সাথে কিন্তু আমাদের ইমার্জেন্সি রেসপন্সটাকে আমাদের এইভাবে কিন্তু কাজে লাগাতে হবে। ধন্যবাদ আপনাকে। জনাব হুমায়ুন আক্তার, ভূমিকম্প তো বলে কেউ আসবে না, রাতে না দিনে তাও জানার উপায় নেই, তাহলে প্রস্তুতিটা নিতে হবে কিভাবে? হ্যাঁ, এটা সুন্দর প্রশ্ন। আমি এখানে একটু তার আগে একটু বলে নিই যে আমরা মনে হয় একটু সময় বেশি নষ্ট করছি, যে ভূমিকম্পের সম্ভাবনা কতটুকু
এটা নিয়ে আমরা প্রচুর কথা বলছি, সময় নষ্ট করছি। তারপরে ঝুঁকি কতটুকু এটা নিয়েও প্রচুর কথা বলছি এবং অনেক সময় নষ্ট করেছি। কিন্তু যেটার উপরে গুরুত্ব দেওয়া উচিত যে আমাদের প্রস্তুতিটা কিভাবে নিতে হবে, আমাদের যে বিল্ট এনভায়রনমেন্ট ঢাকা সিটির, এটাও আমরা জানি। তো এই বিল্ট এনভায়রনমেন্ট থেকে আমাদের প্রস্তুতিটা কেমন হওয়া উচিত, সবার কাছে গ্রহণযোগ্য কেমন হবে এবং পিপল রেসপন্ড করবে দ্রুত, সেই দিকে মনে হয় বাস্তব কার্যকর ভিত্তিক আমাদের আলোচনাটা সেই দিকে কেন্দ্রীভূত হওয়া উচিত এবং আমি সেটার প্রসঙ্গেই আসি। প্রথমত, বাংলাদেশে বড় ভূমিকম্প হবে এটা নিঃসন্দেহে এটা আমরা বলতে পারি, যে কারণ আমাদের গবেষণায় এই তথ্য বের হয়ে আসছে। অতীতের ইতিহাস পর্যালোচনা করলেও সেই একই জিনিস বলে যে 400, 500, 1000 বছর পর পর বড় ভূমিকম্প এই দেশে হয়েছে এবং ভূমি গঠন থেকে শুরু করে নানা নদীর গতিপথ পরিবর্তন করেছে, এটা ইতিহাসে রয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এবং বড় ভূমিকম্প আমাদের দ্বার প্রান্তে রয়েছে, এটা আমরা এখন বুঝতে পারছি এবং এই ছোটখাটো যে ভূমিকম্প হচ্ছে এটা আগাম সংকেত বহন করছে। দ্বিতীয়ত, যে ঢাকা নগরী সবচাইতে ভূমিকম্পের দিক দিয়ে পৃথিবীর অন্যতম একটা ঝুঁকির মধ্যে রয়েছে এবং আমি যেটা বললাম উপাদান যেসব দরকার অর্ধেক বলতে পেরেছি ওই সময়, আর বাকি অর্ধেক বলতে পারি না। যেটাই হোক, যে যতগুলো উপাদান আপনার ঝুঁকি বাড়িয়ে দেয় সবগুলো এখানে রয়েছে। এখন যারা ভূমিকম্প নিয়ে গবেষণা করেন তাদের কথাটা শুনতে হবে, যারা গবেষণা করেন না তাদের মুখ থেকে যদি এটা আসে। ভূমিকম্পের বিষয়ে কয়েকটা ডোমেইন আছে। একটা হচ্ছে আর্থকুয়েক জিওলজি, যে আর্থকুয়েক কিভাবে শক্তি সঞ্চিত হয়, কিভাবে রিলিজ হয়, এই মেকানিজম, এটা যারা আমরা ভূতত্ত্ববিদ আমরা বলতে পারি, এটা ইঞ্জিনিয়ার বা অন্য ডোমেন বলতে পারবে না। আবার ভূমিকম্পের ফলে সারফেসের উপরে যে ইনফ্রাস্ট্রাকচার সেটা কতটা আপনার ঝুঁকির মধ্যে রয়েছে সেটা ইঞ্জিনিয়াররা ভালো বলতে পারবে, তাই না? তো সেই বিষয়ে আমরা বেশি কথা বলি না। তো এখন যে জিনিসটা আমি বলছি, যে আমাদের যে বাস্তবতাটা মেনে আমাদের প্রস্তুতির বিষয়ে আমাদের কথা বলতে হবে, এখানে গুরুত্ব দিতে হবে। এবং আমাদের এই ঢাকা মহানগরী আগামী 100 বছরও এটার কোনো পরিবর্তন আনা যাবে না, এটাই হচ্ছে বাস্তবতা। এটা হচ্ছে পারিবারিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ, তারপরে রাজনৈতিক যে বিষয়গুলো রয়েছে সেইগুলোর কারণেই আপনি এটাকে পরিবর্তন করতে পারবেন। এটা যদি ব্লক ওয়াইজ যদি আপনি সিটিটাকে গড়ে তুলতেন এবং প্রত্যেকটা ব্লকে আপনার পর্যাপ্ত খোলা জায়গা, একটা আইডিয়াল সিটি যেরকম হওয়া উচিত, হেলদি সিটি, সেই রকম যদি করতে পারতাম তাহলে, এবং সেটা সম্ভব না। তো সেই জন্য আমাদের মানুষের যে মেন্টাল সেট আপ এখনো সেই সময়টা হয় নাই। যে আমরা বাংলাদেশে মনে হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি স্মার্টফোন ব্যবহার করি। গত আপনার অনুষ্ঠানেও আমি এই জিনিসটা ওখানে বলেছি। জি, সেই স্মার্টফোন টেকনোলজিটাকে যদি আমরা ব্যবহার করি এবং উন্মুক্ত প্রতিযোগিতা, সরকার যে আপনার ভূমিকম্পের যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েছেন, ভূমিকম্প পরবর্তী উদ্ধার কার্যের জন্য হেভি মেশিনারিজ, সেটা আদৌ কবে ব্যবহার করা যাবে কি যাবে না, সেইটার যদি 1% টাকাও যদি আপনার এখানে যদি সরকার বাজেট রাখেন, যে উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে আমরা যদি একটা ন্যাচারাল হ্যাজার্ড গেম তৈরি করি, তাহলে আমাদের তরুণ যারা এখন ডিজিটাল অ্যাডিকশনে অন্য পথে চলে যাচ্ছে রাইট, তাদের আমরা ফিরিয়ে আনতে পারবো এবং তাদের মধ্যে দেশের জন্য একটা উপকার হবে। উৎসাহ, তাদের মেধাটাকে কাজে লাগাতে পারবো এবং সেই ন্যাচারাল হ্যাজার্ড গেমের মাধ্যমে ধাপে ধাপে তারা শিখবে যে ভূমিকম্পের আগে ব্যক্তি পর্যায়ে কি প্রস্তুতি থাকা দরকার, পারিবারিক পর্যায়ে কি প্রস্তুতি থাকা দরকার, প্রাতিষ্ঠানিক পর্যায়ে কি প্রস্তুতি থাকা দরকার, এবং ভূমিকম্পের সময় দ্রুত তারা কি ধরনের সিদ্ধান্ত নেবে, কোন জায়গাগুলা নিরাপদ সেগুলো আমরা সেখানে এই গেমের মাধ্যমে তারা শিখবে এবং ভূমিকম্প হলে 2-1 কদমের মধ্যে হুটোপাটা আতঙ্কিত না হয়ে তারা নিরাপদ জায়গায় আশ্রয় নিবে। এগুলো হচ্ছে গেমের মাধ্যমে ধাপে ধাপে শিখবে এবং নিয়মিত মহড়ার মাধ্যমে আমার হচ্ছে অনুশীলনের মাধ্যমে মানসিক মনোবল গড়ে তুলতে হবে। এবং যখন আমরা মানসিক মনোবল গড়ে তুলতে পারবো তখন দেখবেন যে আমাদের একটা রেজিলিয়েন্ট সোসাইটি আমার গড়ে। জি, আবার আসবো আপনার কাছে। ধন্যবাদ জনাব শেখ মোহাম্মদ মেহেদী হাসান। ভূমিকম্পের মতো দুর্যোগ মোকাবেলায় নগর ব্যবস্থাপনাটা আসলে কেমন হওয়া দরকার এবং সেখানে আমাদের অবস্থানটা আসলে কোন পর্যায়ে আছে, আমরা কোথায় আছি, সেই বিষয়টি শুনবো। কিন্তু আমাদের একটি বিরতি নিয়ে আসতে হবে। বিরতি থেকে ফিরে এসে এই প্রশ্নের উত্তরটি শুনবো। দর্শক, ইসলামী ব্যাংক উন্নয়নে বাংলাদেশ অনুষ্ঠানে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যেই, সাথেই থাকুন।
দর্শক বিরতির পর আবারও স্বাগত ইসলামী ব্যাংক উন্নয়নে বাংলাদেশ অনুষ্ঠানে। সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমরা আলোচনা করছি ভূমিকম্পের ঝুঁকি ও বাংলাদেশের প্রস্তুতি নিয়ে। আমরা ফিরছি আলোচনায় জনাব শেখ মোহাম্মদ মেহেদী হাসান। ভূমিকম্পের মতো দুর্যোগ মোকাবেলায় নগর ব্যবস্থাপনা কেমন হওয়া দরকার বলে আপনি মনে করেন, এবং আমরা আসলে কোন পর্যায়ে আছি, আমাদের অবস্থানটা আসলে কি? বিরতির পূর্বে এই প্রশ্নটি আপনার কাছে আমার ছিল। ধন্যবাদ। আপনি আলোচনার শুরুতেই বলেছেন যে আমাদের কম্প্রিহেন্সিভ ডিজাস্টার ম্যানেজমেন্ট যে প্রোগ্রাম ছিল সেটার আওতায় ঢাকা সিটি কর্পোরেশনের যে পুরাতন সিটি কর্পোরেশন ছিল সেই এলাকার জন্য কন্টিনজেন্সি প্ল্যান তৈরি করেছিল। কন্টিনজেন্সি প্ল্যান হচ্ছে দুর্যোগের আগের, দুর্যোগকালীন সময় এবং দুর্যোগের পরে আমাদের কি করতে হবে এই বিষয়গুলো নিয়ে কন্টিনজেন্সি প্ল্যান তৈরি করা হয়। পরবর্তীতে আমাদের ঢাকা শহরের জন্য আরবান রেজিলিয়েন্স প্রোগ্রাম নেওয়া হয়েছে। এই প্রোগ্রামের আওতায় কিন্তু ভূতাত্ত্বিক যে অ্যানালাইসিস সেগুলো করে একটা মানে প্ল্যান তৈরি করা হয়েছে। এখন আমাদের যে স্ট্যান্ডিং অর্ডার আছে যেটা ডিজাস্টারের জন্য, ডিজাস্টার মোকাবেলা করার জন্য, সেখানে বলা আছে যে 45টা দপ্তর এবং 23টা মন্ত্রণালয়ের এই কন্টিনজেন্সি প্ল্যান থাকতে হবে। কিন্তু এখন পর্যন্ত ঢাকার যে আগের পুরাতন ঢাকা সিটি কর্পোরেশন তাদের আছে, ঢাকা সিটি কর্পোরেশনের বর্ধিত করার পরে যে নতুন এলাকা সংযুক্ত হয়েছে, টোটাল ঢাকা সিটি কর্পোরেশনের জন্য এই কন্টিনজেন্সি প্ল্যান নেই এবং অন্য কোনো দপ্তর 45টা দপ্তরের কথা বলা হয়েছে এবং 23টা মন্ত্রণালয়ের কথা বলা হয়েছে, কোনো দপ্তরেরই কন্টিনজেন্সি প্ল্যান নেই, মানে প্রস্তুতিমূলক যে পরিকল্পনা সেই পরিকল্পনাটা নেই। এখন যদি এ ধরনের দুর্যোগ হয় ঢাকা শহরে, সেই দুর্যোগগুলোর জন্য আমাদের যে এভাকুয়েশন যে জায়গা, আমাদের অস্থায়ী যে শেল্টার নেওয়ার যে জায়গাগুলো, এই কন্টিনজেন্সি প্ল্যানে লেখা আছে যে বিভিন্ন জায়গায় পার্ক, উন্মুক্ত জায়গা, খেলার মাঠ, এই জায়গাগুলোতে আশ্রয় নেওয়ার একটা ব্যাপারে বলা আছে। কিন্তু আমরা জানি যে দেখেন আমাদের ওসমানী উদ্যান যেটা পার্ক হিসেবে দীর্ঘদিন ধরে বছর পর বছর সেটাকে মানে উন্নয়নের নামে আটকে রাখা হয়েছে, ওখানে কোনো অ্যাক্সেসিবিলিটি নাই। এবং অন্যান্য যে পার্কগুলো আছে সেগুলোতেও নতুন নতুন ফেন্সিং দিয়ে এমন পরিস্থিতি পরিবেশ তৈরি করা হচ্ছে সেখানে কেউ ঢুকতে পারছে না আর কি। তাহলে এইটা একটা ব্যাপার যে যদি আর্থকুয়েক হয়ে যায় তাহলে আমরা আমাদের যে খণ্ডকালীন যে আশ্রয়স্থল, সেই আশ্রয়স্থলগুলোকেও কিন্তু আমরা ঠিক রাখতে পারছি না, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যে আমাদের এখন পর্যন্ত যে ভবনগুলো আছে, তাহলে এই ভবনগুলো আমরা কি করব? এগুলোর তো তাহলে ওই যে আমাদের যে আরবান রেজিলিয়েন্স প্রজেক্টের আওতায় যে ফাইন্ডিংসগুলো এসেছে সেগুলোর আওতায় তাহলে প্রত্যেকটা বিল্ডিংয়ের একটা অডিট হওয়া দরকার। অডিট করে সেই বিল্ডিংয়ের রেট্রোফিটিংয়ের কী ব্যবস্থা নিতে হবে সেই কার্যক্রম হাতে নিতে হবে। এই বিষয়ে রাজুক অবশ্য কিছু উদ্যোগ গ্রহণ করেছে, তারা কিভাবে রেট্রোফিটিং করা যায়, তারপরে থার্ড পার্টিকে কিভাবে এনগেজ করা যায় মনিটরিং প্রসেসের ভিতরে, এগুলো নিয়ে কাজ করছে। কিন্তু পরিকল্পনাগুলো এখনও বাস্তবায়ন পর্যায়ে আসে নাই। এই বাস্তবায়নগুলো করার জন্য আমাদের সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোর বরাদ্দ নিয়ে এইগুলো খুব জরুরি ভিত্তিতে করা দরকার বলে আমরা। ধন্যবাদ আপনাকে প্রকৌশলী আলী আহমেদ খান। রাজধানী ঢাকা যেখানে যানজটে সবসময় স্থবির হয়ে থাকে, সেখানে যদি দিনের বেলা কোনো দুর্যোগ হয়ে থাকে, দিনের বেলা যদি কোনো ভূমিকম্প হয় এবং কোনো একটি রাস্তা যদি ব্লক হয়ে যায়, তাহলে উদ্ধার তৎপরতা চালানোর সক্ষমতা কিংবা কোনো ব্যবস্থা কি রয়েছে? না, এটা একটা বড় চ্যালেঞ্জ, কোনো সন্দেহ নাই। কারণ যেখানে আপনি ঢাকা শহর যেভাবে, আমরা কিছুদিন আগে কামাল এভিনিউতে আপনি দেখেন যে কোনো সময় যে রাস্তাঘাট এত সরু এবং যেখানে এত জনসংখ্যা এবং গাড়ি ঘোড়া থাকে, যার জন্য কিন্তু কোনো মুভমেন্টের জন্য একটা বড় একটা চ্যালেঞ্জ হবে। তারপরে যে বিল্ডিং যদি ভেঙে পড়ে, আপনি এমন জায়গা যেগুলো হচ্ছে সেখানে কিন্তু যেতেই পারবে না উদ্ধার গাড়ি। এবং অনেক সময় সেখানে হয়তো প্ল্যানিং আছে যে এখানে মানে উপর দিক থেকে যেটাকে রেস্কিউ করার জন্য নামাতে হবে, টিম যাবে সেখানে করা, সেখানে হেলিকপ্টার দিয়ে নামাতে হতে পারে, এরকম একটা প্ল্যানিং রয়েছে। সেটাও কিন্তু ওইভাবে কিন্তু পরিকল্পনা প্ল্যানিংয়ে রয়েছে, কিন্তু সেটা কখনো রিহার্সাল করা হয় না আসলে, যে উদ্ধার কর্মীর উপর দিয়ে কীভাবে যাবে আসলে। আগামীকাল যদি বড় দুর্ঘটনা হয়, তো আগামীকাল যদি বড় ডিজাস্টার হয়, তাহলে কীভাবে আমরা কাজ করবো? এই উদ্ধারকে সংস্থাগুলোর জন্য কোঅর্ডিনেশন করার জন্য, যেটাকে আমরা বলি যে এনইওসি, ন্যাশনাল ইমার্জেন্সি অপারেশন সেন্টার, এখানে অ্যাক্টিভেট হয় নাই। সেটা যদিও সরকার অনুমোদন হয়েছে, কিন্তু সেটাকে আমি মনে করি ইমিডিয়েটলি কিন্তু একটা অ্যাডক হলেও কিন্তু একটা আমাদের ভার্চুয়াল হলেও এটা অ্যাক্টিভেট করা উচিত মনে করে সকল সংস্থাগুলোকে নিয়ে, যে কোনো একটা, এবং খোলা মাঠেও হতে পারে, এটার জন্য বিল্ডিংয়ের প্রয়োজন নাই, সেটার জন্য একটা ইমার্জেন্সি কমিউনিকেশন সেন্টার থাকবে এবং অন্য বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করে এগুলো কাজ করতে হবে। কারণ সেটা একটা বড় চ্যালেঞ্জ আপনার। আমরা ভেঙে পড়ার পরেও যদি মানুষ আটকে থাকে, অ্যাটলিস্ট বিভিন্ন সংস্থার মাধ্যমে আমরা যেভাবেই হোক না
ভার্টিক্যালি হোক অথবা হরিজন্টালি হোক ওখানে যে কাজ করার যে একটা স্কোপ থাকে, বা যেখানে আমি লোকাল ভলান্টিয়ার এবং অন্যান্য উদ্ধারকর্মীর একটা মানে উল্লেখযোগ্য ভূমিকা নিতে পারে। সুতরাং ঢাকা যেহেতু একটা চ্যালেঞ্জের একটা শহর, এখানে অনেক ঝামেলা রয়েছে, অনেক জঞ্জাল রয়েছে, বাট অবশ্যই প্রস্তুতির কিন্তু কোনো বিকল্প নেই। আমরা সেটা প্রফেসর হুমায়ুন যেটা বললেন যে বিশেষ করে যে আমাদের পার্সোনাল লেভেলের প্রস্তুতি যেগুলো রয়েছে, কমিউনিটি লেভেল যেগুলো আছে, অর্গানাইজেশন লেভেল, এই অনেক প্রস্তুতি কিন্তু ঝুঁকিটা কমিয়ে আনতে পারে। সেজন্য কিন্তু রেগুলার একটা আমাদের ইমাজিন করতে হবে যে বড় ভূমিকম্প হয়েছে, আমরা এখন কি করবো, আসলে রাস্তাঘাট আটকে গেছে, আর টিল দ্য টাইম আমরা ইমাজিনেশনের মধ্যে না নিয়ে আসতে পারি। আসলে এই ইমাজিনেশনটা খুবই দরকার। আসলে তখন ইমাজিনেশনটা করলে তখন তো কে কি কাজ করবে, কিভাবে কাজ করবো আমরা, সেটা গাইডলাইনগুলো পাওয়া যাবে। জি, ধন্যবাদ আপনাকে। আমাদের আলোচনা শেষ পর্যায়ে জনাব সৈয়দ হুমায়ুন আক্তার, ভূমিকম্পের সংখ্যা আমলে রেখে আমাদের সরকারি এবং বেসরকারি সংস্থাগুলোর যে ধরনের প্রস্তুতি সেরে রাখা দরকার, তার কোনো লক্ষণ কি আপনি দেখছেন? না, যেটা মেহেদী সাহেব তো বললেন যে কন্টিজেন্সি প্ল্যান 2008 সিডিএমপি যেটা করেছে, তাই না? এটা তো একটা সুন্দর একটা প্ল্যান। ভূমিকম্পের আগে কি থাকা উচিত, ভূমিকম্পের সময়, ভূমিকম্প পরবর্তী, কিন্তু এটা তো সেই কাগজে কলমে। কিন্তু সেটা তো অনেকখানি পুঁথিগত বিদ্যার মতো হয়ে আছে। হ্যাঁ, এটা তো কাগজে কলমে, এবং আমি যখন মানে ফাইলে আছে কিন্তু বাস্তবায়নের কোনো লক্ষ্য দেখছি না। যখনই কথা বলি ফায়ার ব্রিগেড তারা বলছেন, আলী আহমদ সাহেব আছেন, যে তারা মহড়া, উনি এখনো বলেছেন মহড়ার কথা। আমি চ্যালেঞ্জ দিতে পারি যে মহড়াটা দেওয়া হয় সেটা হচ্ছে ভূমিকম্প পরবর্তী উদ্ধার কার্যের মহড়া। ওই মহড়ার আমার প্রয়োজন নাই। আমার প্রয়োজন হচ্ছে জনগণ ভূমিকম্পের সময় কিভাবে নিরাপদ জায়গায় আশ্রয় নিবে, সেই মহড়ার প্রয়োজন জনগণকে সচেতন করার জন্য। তো ওই যে একটা আপনার কন্টিজেন্সি প্ল্যান, একটা মহড়া দেখালাম, টিভি নিয়ে এসে শো করলাম, এই মহড়া, এই জিনিসের শো বিজনেসের আমার কোনো প্রয়োজন নেই। বাস্তবতায় ফিরে আসেন। তাহলে আমি সেই জন্য আমি খুব হতাশ যে আসলে কোঅর্ডিনেশন নেই। এখন যেটা দুটো সিটি কর্পোরেশন হয়েছে, তার মধ্যে যে মেহেদী সাহেব বললেন যে এখন এইসব এর মধ্যে সেই জিনিসগুলা নেই। তাহলে আসলে যেটা দরকার সেটা হচ্ছে মানুষজনকে সচেতন করেন। আমরা সামাজিক আন্দোলনের মাধ্যমে জনগণকে সচেতন করি, তাহলে এমনি দেখবেন যে আমাদের জানমালের ক্ষয়ক্ষতি ন্যূনতম পর্যায়ে আসবে। ধন্যবাদ আপনাকে। জনাব শেখ মোহাম্মদ মেহেদী হাসান, অপরিকল্পিতভাবে বিস্তৃত হওয়া রাজধানী ঢাকাকে নিয়ে বহু পরিকল্পনা আমরা করতে দেখেছি। আমরা ড্যাপ হতে দেখেছি, আবার ড্যাপ পরিবর্তন হতেও দেখেছি। প্রতিটি পরিকল্পনা বারবার সংশোধন করা হয়েছে, পরিমার্জন করা হয়েছে, কিন্তু বাস্তবায়ন হতে দেখছি না। সংকটটা কোথায় বলে আপনি মনে করেন এবং করণীয় কি? ধন্যবাদ। সংকটটা আসলে যে আমাদের ঢাকা শহরের যে পরিকল্পনাগুলো হয়, ডিটেল এরিয়া প্ল্যানটা যেহেতু বারবার আলোচনা আসে, সেটা নিয়ে যদি বলি, আসলে কিভাবে বাস্তবায়ন হয়, পরিকল্পনা প্রণয়ন হলো, অনুমোদন হলো, বাস্তবায়নটা কিভাবে হলো? একটা বড় অংশের বাস্তবায়ন হয় হচ্ছে যে আমাদের যে ল্যান্ড ইউজ ক্লিয়ারেন্সের মাধ্যমে ভবন নির্মাণ হয়। আবার আরেকটা বড় অংশের বাস্তবায়ন হয় হচ্ছে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমাদের হাতির ঝিল তৈরি করতে হয়, এমআরটি তৈরি করতে হয়, বিআরটি তৈরি করতে হয়, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে ড্যাপের বা মহাপরিকল্পনার বড় একটা অংশ বাস্তবায়ন হয়। তাহলে আমার এখানে বক্তব্য হচ্ছে পরিকল্পনার একটা সিরিয়াস ব্যাপার, এটাকে সিরিয়াসলি নিতে হবে, সরকারকে আগে নিতে হবে। সরকার যদি আগে নেয় তাহলে সরকারকে ফলো করবে আপনার অন্যান্য যে প্রাইভেট সেক্টর বলেন বা অন্যান্য ব্যক্তি মালিকানাধীন যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো অটোমেটিক্যালি ফলো করবে। কারণ আমি বিশ্বাস করি সরকারের থেকে শক্তিশালী কেউ হতে পারে না। আর আমি একটু আশাবাদী হতে চাই, একেবারে হতাশ হতে চাই না যে কিছুই হবে না, আগামী 100 বছরেও কোনো পরিবর্তন হবে না। আমি আসলে নৈরাশ্যবাদী হতে চাই না। এইবারে ড্যাপে আপনি একটা জিনিস খেয়াল করবেন, শুধুমাত্র ফার নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে, কিন্তু এই ঢাকা শহরের ঘিঞ্জি ঢাকা শহরের অনেক ভালো ভালো মানে রিকমেন্ডেশন কিন্তু এখানে ছিল। পুনরুন্নয়ন, কোন একটা ঘিঞ্জি এলাকাকে রিডেভেলপমেন্ট কিভাবে করা যায়, ব্লক করে কিভাবে করা যায়, তারপরে ট্রান্সফার অফ ডেভেলপমেন্ট রাইটস কিভাবে প্রণোদনা দিয়ে এই বিষয়গুলোকে বেশি বেশি কিভাবে আপনার কারো হয়তো আধা কাঠার উপর একটা বাড়ি রয়েছে, কারো হয়তো 1.5 কাঠার উপর আছে, এই সবগুলোকে আপনার একটা ব্লক করে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু কেউই আলোচনা করছে না, কেউ কোনো আলোচনাও করছে না। এবং আমি একটা প্রোগ্রামে, ওখানে আমাদের পূর্ত সচিব মহোদয় সহ রাজুকের চেয়ারম্যান মহোদয় ছিলেন, আমি প্রস্তাব করেছিলাম যে এই বিষয়গুলো, চমৎকার যে বিষয়গুলো, এগুলো আসলে পাইলটিং করা হোক। ঢাকা শহরে 8 ধরনের মহল্লা আছে। আপনি যদি ইনকাম দেখেন এবং বিল্ট এনভায়রনমেন্টের চরিত্র দেখেন, একেবারে বাড়িধারার মতো, আবার বস্তি, আপনি সবগুলো দেখেন, 8 ধরনের মহল্লা আছে। তো 8 ধরনের মহল্লায়, প্রত্যেকটা মহল্লায় যদি দুইটা করে এই ব্লক ভিত্তিক উন্নয়ন, তারপরে কোন জায়গায় রিডেভেলপমেন্ট, আমাদের এই প্ল্যানগুলো বাস্তবায়ন করার জন্য যদি আমরা সরকারি উদ্যোগে, রাজুকের উদ্যোগেই যদি এই 8-10টা মহল্লায়
আমাদের 20-25-30টা ছোট ছোট প্রকল্প বাস্তবায়ন করা যায়, উদাহরণ তৈরি করা যায়, এইটাই কিন্তু দেখে জি, আমাদের ধন্যবাদ ঢাকা শহর আপনাকে। রূপান্তরিত হতে পারে। ধন্যবাদ আপনাকে প্রকৌশলী আলী আহমেদ খান। আমাদের কোনো একটি দুর্যোগ কিংবা ভূমিকম্প হলে মানুষের কিন্তু বাইরে গিয়ে দাঁড়ানোর জায়গা নেই, মানে এত ঘিঞ্জিয়া, এত বড় বড় বাড়ি যে মানুষের প্রতিটা ব্লকে ব্লকে কিংবা জায়গায় জায়গায় কিছু দূর পর পর একটা বড় মাঠ থাকে, খেলার মাঠ থাকে, পার্ক থাকে, যেখানে মানুষ গিয়ে একটু আশ্রয়টা নিতে পারে। আপনি যদি চোখ বন্ধ করে ঢাকা শহরের বিভিন্ন এলাকাগুলো দেখেন, আপনি এক চিলতে ফাঁকা জায়গাও পাবেন না। আমার প্রশ্ন হলো, এই যে এত বড় ঢাকা শহর গড়ে উঠছে, রাজুক আছে, এতগুলো আপনার অর্গানাইজেশন আছে, ইনস্টিটিউশন আছে, তারা কি করছে? এটা যেটা আসলে আমরা এভাবে বললে কেমন হয়, যেটা আমি দেখেন যেটা উন্নয়ন যেগুলো হচ্ছে, উন্নয়নগুলো হতে হবে কিন্তু একটা ইন্টিগ্রেটেড প্ল্যানিং এর মাধ্যমে। আসলে জি, এখানে যখন ঘটনা হচ্ছে আমরা ব্লেমিং গেম হচ্ছে, আসলে কে কাকে ব্লেম দেবে আসলে এখানে। সুতরাং যখনই একটা শহর নগর গড়ে উঠছে, যখনই কোনো পরিকল্পনা ছাড়া হচ্ছে, তখনই কিন্তু জঞ্জালটা হয়ে আসছে আসলে, এবং একদিনে কিন্তু হয় না। আপনি দেখেন আজকে আমাদের কিন্তু এখন এই ঢাকা এমনি জঞ্জাল যেগুলো, তারপর আমাদের মেট্রো রেল হয়েছে, এলিভেটেড এক্সপ্রেস হয়েছে, এগুলোও কিন্তু একটা বড়, যদি দুর্যোগ সহনশীল না ভেঙে পড়লেও কিন্তু আমাদের বড় একটা কলাপস করে একটা হতে পারে আসলে। সুতরাং যেটা আপনি যেটা বললেন যে এই প্ল্যানিং হইতে খোলা জায়গা রাখা হচ্ছে না, বা কেন করে কে রাখছে না আসলে, আমি বাড়ি করব, ঘর করব, কিন্তু খোলা জায়গা থাকতে হবে, যেটা পার্ক হচ্ছে থাকতে হবে। সেটা কিন্তু একটা স্ট্রং একটা রেগুলেটরি বডি রাখতে হবে। কিন্তু আমাদেরকে সরকার হয়তো রেগুলেটরি বডিকে স্ট্রং করা হচ্ছে না, স্ট্রং করার ক্যাপাসিটি নেই, যেটা বলবো আমি বলবো। স্ট্রং করলেও হয়তো কোনো কারো স্বার্থে লাগছে আসলে, দেখতে বলতে হবে। যারা আবাসন প্রকল্প বাড়িঘর বানাচ্ছে, তারাই কিন্তু দেখা যাচ্ছে যে আমি টাইপের অথবা রাজুকের বিধিমালা নির্মাণ করতে, 10তলা বিল্ডিং, এবং ওখানে কিন্তু এবং ফায়ার সার্ভিস অ্যাম্বুলেন্স যেতে পারে না, এখন 10তলা হয়ে গেছে আসলে, বিভিন্নভাবে ম্যানেজ করে হয়ে যায়। কিন্তু এখানে কিন্তু যেটা সমস্যাগুলো হচ্ছে যে এই রেগুলেটরি বডিগুলোকে যদি আমরা স্ট্রং না করি, অথবা যারা বিশেষ করে স্টেক হোল্ডার যারা আছে তাদেরকে যদি আমরা কন্ট্রোল না করি, তাহলে কিন্তু একটা এই সমস্ত ঝঞ্ঝাল রয়ে যাচ্ছে। এখানে যেটা সবসময় প্রয়োজন আমরা মনে করি যে যারা রেগুলেটরি বডি যারা আছে তাদেরকে যদি আমরা অথরিটি দেওয়ার পর তারা যদি অ্যাকশন না নিতে পারে, এনফোর্সমেন্ট যেটাকে বলা হয়, কোড এনফোর্সমেন্ট না করলে কখনো হবে না। কিন্তু সেটা কিন্তু আমরা যেটা বললো যে প্ল্যানার মেহেদি ভাই যেটা বললেন যে একটা ঢাকা জায়গায় ঘিঞ্জি এলাকা, সেখানে কিন্তু আমরা দরকার ভেঙে দিয়ে, যেটা যারা ফলো করা হয় ওখানে আমরা একটা প্রজেক্ট নিতে পারি, একটা সিস্টেম করে, যেটাকে রিজেনারেশন রিডেভেলপমেন্ট প্ল্যান নিতে পারি। পুরোনো ঢাকা হতে পারে, শেওড়াপাড়া যেখানে হতে পারে, মাটি কাটা যেভাবে বিল্ডিংগুলো হচ্ছে, নন ইঞ্জিনিয়ারিং বিল্ডিং হচ্ছে, বিল্ডিং দেখার কিন্তু কেউ নাই। সুতরাং এই জন্য কিন্তু আমি মনে করি একটা সরকারি স্ট্রং উদ্যোগ নিতে হবে। সরকারি অবশ্যই পাওয়ারফুল থাকতে হবে, কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে সরকারের চেয়ে বেসরকারি তারা কিন্তু ইনফ্লুয়েন্সিং করে কাজ করে, এবং যার জন্য কিন্তু সরকার এটা বাস্তবায়ন করতে পারে না। সেটা একটা বড় দুর্বল জায়গা। যদি একটা বাড়িঘর নির্মাণ করে, আমাকে অবশ্যই প্যালান্টি করতে হবে, তাকে অবশ্যই আমরা তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং যদি একটা এক্সাম্পল করতে পারি, যদি বিল্ডিং ভেঙে দিয়ে আমরা যদি নতুন বিল্ডিং আবার করতে পারি, তাহলে মানুষ কিন্তু আর ভয়ে কাজ, মানে একটি বিল্ডিং কোড ফলো করবে, এবং আমরা গ্র্যাজুয়ালি কিন্তু রেজিলিয়েন্স স্ট্রাকচার গড়ে তুলবো। ভূমিকা ও সংহতি স্ট্রাকচার কিন্তু মানুষের জীবনের ঝুঁকি কমিয়ে আনবো। ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, ঘন ঘন মাঝারি মাত্রায় ভূমিকম্প হয়, বাংলাদেশে বড় মাত্রার ভূমিকম্প হওয়ার সংখ্যা কমেছে বলে কিছু কিছু বিশেষজ্ঞ যে মতামত দিচ্ছেন তা বিজ্ঞান ও গবেষণা ভিত্তিক নয় বলে মনে করছেন আজকের আলোচকদের কেউ কেউ। ফলে ভূমিকম্পের ঝুঁকি কমছে এমন স্বস্তিতে না থেকে বরং দুর্যোগ মোকাবিলায় সর্বাত্মক প্রস্তুতি নিতে হবে। অধিক জনঘনত্ব, দুর্বল নির্মাণ সামগ্রী দিয়ে বানানো অবকাঠামো, সরু সড়ক, যানজট, অসচেতনতা সহ যেসব উপাদান দুর্যোগের ঝুঁকি বাড়িয়ে তোলে, তার সবকিছু রাজধানী ঢাকায় উপস্থিত। সুতরাং ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলার ব্যাপক ভিত্তিক প্রস্তুতি গ্রহণ করতে হবে। দুর্বল অবকাঠামোগুলো চিহ্নিত করে রেট্রিফিকেশন বা সবল করতে হবে। নগরীতে যাতে অপরিকল্পিতভাবে কোনো ভবন তৈরি না হয় তা নিশ্চিত করতে হবে। পর্যাপ্ত জলাধার ও ফাঁকা জায়গার ব্যবস্থা করতে হবে। এ ব্যাপারে নগর কর্তৃপক্ষগুলোকে জনবান্ধব এবং সক্রিয় ভূমিকা পালন করতে হবে। নগরবাসীর জন্য সমন্বিত প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। পর্যাপ্ত ভলান্টিয়ার তৈরি করতে হবে। নিয়মিত ট্রেনিং, অনুশীলন বা মহড়া করাতে হবে। স্থানীয় হাসপাতালগুলোকে প্রস্তুত রাখতে হবে। উদ্ধার তৎপরতায় ব্যবহৃত মেশিনারিজগুলো পরিকল্পিতভাবে ডিসেন্ট্রালাইজ করে রাখতে হবে। এমন পরামর্শগুলি তুলে ধরার চেষ্টা করেছেন আজকে আলোচকবৃন্দ। দর্শক, আজ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।